ভিউয়ার্স দেখেন পানি কিন্তু অনেক গরম হয়ে গেছে। এই যে আমি এখন ঢাকনাটা উঠাচ্ছি, ও মা, পানি কিন্তু উতলাচ্ছে, পানি উতলাচ্ছে দেখেন কি পরিমাণে। তো এই পানি দিয়ে কিন্তু আপনারা দেখেন মানে প্রচুর পানি, চা বানান আর কফি বানান, যাই বানান। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্সরা, আশা করি ভালো আছেন সবাই। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শীতকালীন অনেক প্রয়োজনীয় একটা জিনিস প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা হচ্ছে ইলেকট্রিক কেটেল, অনেক বড় সাইজের একটা ইলেকট্রিক কেটেল। দেখেন এটা হচ্ছে 4.5 লিটারের, এটার ক্যাপাসিটি হচ্ছে 4.5 লিটার ইলেকট্রিক কেটেল। এটা আসলে অনেকে বাসা বাড়িতে ব্যবহার করে, আবার অনেকে অফিসে ব্যবহার করে, ফ্যাক্টরিতে ব্যবহার করে, যে যেই কাজের জন্য ব্যবহার করে। অনেকে গরম গোসলের জন্য গরম পানি একসাথে অনেকগুলো চায়। তো এই কেটেলটা নিয়ে আপনারা গরম পানি করে আপনারা মিক্সিং করে গোসল করা যাবে, কিংবা অনেকে চায়ের জন্য কিংবা অফিসে ব্যবহার করে, যাদের মেম্বার অনেক বেশি। তো আপনারা যে যেই কাজের জন্য ব্যবহার করেন এই কেটেলটা নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির একটি কেটেল। আমি বিস্তারিত আপনাদেরকে প্রোডাক্টটা দেখাবো। এটা নবীনা ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল, 4.5 লিটার ক্যাপাসিটির। আর এটা কিন্তু দেখেন শর্ট ডেসক্রিপশনগুলো, স্টেনলেস স্টিল বডি। আর এটা কিন্তু কর্ডলেস টাইপ অর্থাৎ তারবিহীন কেটলি। আমি আপনাদেরকে দেখাবো। ওভারহিট এবং বয়েল ড্রাই সেফটি কাট অফ আছে। আর এটা দেখছেন এখানে শর্ট ডেসক্রিপশনগুলো। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন মূল প্রোডাক্টটা দেখাচ্ছি। এই যে আপনারা কেটেলটা দেখছেন, এটা কিন্তু অনেক বড় সাইজের 4.5 লিটারের একটি ইলেকট্রিক কেটেল। দেখেন এটা কিন্তু তার ছাড়া, এখানে কিন্তু অন অফ সুইচ আছে। আর এটা কিন্তু ফুল অটোমেটিক, যখন পানি গরম হবে তখন একদম ঠান্ডা হয়ে ইলেকট্রিক যে সুইচটা এটা অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে বেসটা, মূলত ইলেকট্রিক পয়েন্ট এখান থেকে আসবে। আমি বেসটা এখন বিদ্যুৎ সংযোগ দিচ্ছি, দেখুন। আর কেটেলটা আমি এখন বসিয়ে দিলাম, কেটেলটা বসছে। আমি এখন প্লাগটা অন করে দিলাম সুইচটি। দেখুন এখানে লাইট জ্বলছে, এটা পাওয়ার আসছে এবং পানি কিন্তু আস্তে আস্তে গরম হচ্ছে। আর এই কেটেলটা কিন্তু অনলি 1500 ওয়াটের কেটেল। এই কেটেলটা আমি জাস্ট লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি গরম হচ্ছে। শব্দ পাচ্ছেন নিশ্চয়ই। এখানে কিন্তু পানির ঢালার যে নলটা সেটা। আর এটা হচ্ছে এটার ঢাকনাটা, স্টিলের ঢাকনাটাও কিন্তু স্টিলের। আর এখানে কিন্তু দেখেন আমরা ভিতরে অলরেডি পানি দিয়ে রেখেছি। আর এই যে ঢাকনাটা, এটা কিন্তু মুভেবল। এই যে দেখেন, এটা কিন্তু এখন ভেঙে নিলাম, আপনারা এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি কেটেলটা যখন আপনারা ধোবেন কিংবা পরিষ্কার করবেন, এইভাবে কিন্তু হাত দিয়ে এটা কিন্তু ভিতরে সুন্দর মতো ধুতে পারবেন। অর্থাৎ যদি এই হ্যান্ডেলটা যদি থাকতো, তাহলে কিন্তু আপনার যদি হ্যান্ডেলটা যদি বাঁকা না করা যেত, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট হতো। তো এটা কিন্তু এই সুবিধার জন্য দিছি, আপনি হ্যান্ডেলটা কিন্তু বাঁকা করে এটাকে পরিষ্কার করে নিতে পারবেন, এবং ক্যারি করার জন্য আপনি হ্যান্ডেলটাকে সোজা করে ধরতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমরা যখন দিলাম, আর এটার যে ভিতরে কয়েলটা, আপনারা একটু কয়েলটা দেখেন, এটা কিন্তু ভাসা কয়েল না, এটা কিন্তু প্লেট কয়েল। আপনি চাইলে এখানে দুই কাপ পানিও গরম করতে পারবেন, যেহেতু এটা প্লেট কয়েল। এটার কয়েলটা কিন্তু ভিতরে। আর এই যে পানি এখন কিন্তু বিদ্যুৎ লাইন দেওয়া আছে, আমি কিন্তু ধরছি, এই যে হালকা ধরছি, পানি কিন্তু হালকা গরম হয়ে গেছে। কোনো কিন্তু বিদ্যুৎ শর্ট কিংবা আর্থিংয়ের কোনো এটাতে সমস্যা নাই। এটা কিন্তু সম্পূর্ণ সেফ একটি প্রোডাক্ট, ইলেকট্রিক কেটেল। আর এটার যে বেসগুলো দেখছেন, এই যে হ্যান্ডেলগুলা কিংবা সাইডে যে সুইচগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের সুইচ, যার কারণে এগুলাতে কিন্তু আপনার ধরতেও সুবিধা এবং গরম হবে না। গরম হবে কিন্তু একটা সময় এই বডিটা কিন্তু গরম হবে, যেহেতু এটা স্টেনলেস স্টিলের কেটেল। আর এটা যে ঢাকনার উপরে ধরার হাতলটাও কিন্তু দেখেন, এখানে কিন্তু রাবার সিস্টেম, অর্থাৎ আপনি কিন্তু এটা ধরে আপনি বন্ধ করতে পারবেন, আবার এটা টান দিয়ে আপনি খুলতে পারবেন। এখানে কিন্তু হিট লাগার কোনো সম্ভাবনা নাই। দেখুন তো ভিউয়ার্স, এই যে পানি কিন্তু অলরেডি গরম হচ্ছে। এখান থেকে কিন্তু হালকা হালকা ভাপ উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কথা বলতে বলতেই কিন্তু এটা 1 মিনিটের মধ্যেই কিন্তু পুরো পানিটা গরম হয়ে যাবে। তো বাসা বাড়িতে আপনারা অনেকেই বয়স্ক মানুষজন থাকেন, শীতকালে যাদের ঠান্ডা পানিতে ধরতে সমস্যা, কিংবা বয়স্ক ছাড়াও বাচ্চা থাকে, কিংবা ইয়াং মানুষেরও কিন্তু অনেক সময় একদম শীতে অতিরিক্ত ঠান্ডা পানি যখন হয়, তখন কিন্তু একটু অনেক বেশি সমস্যাই হয় ধরতে। তো আপনারা কিন্তু এই কেটেলটা কিন্তু ইমার্জেন্সি হিসেবে ইউজ করতে পারেন। অনেকেই আছে যে গিজার লাগানো অনেক একটা বড় একটা খরচের ব্যাপার। আবার অনেকে আছেন যে বাসা ভাড়া বাড়ি কিংবা মানে
বিভিন্ন ধরনের আপনাদের প্রবলেম থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে আপনারা এই কেটেলটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। একদম গরম পানির জন্য বড় সাইজের একটা ভালো একটা কেটেল। আর এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে কিন্তু তার ছাড়া আপনার তারটা কিন্তু এই বেসের সাথে থাকবে। আর এই কেটেলটা কিন্তু আপনি যখন যেখানেই নেন আপনাকে কিন্তু জাস্ট উঠাইয়া আপনি পানিটা ব্যবহার করতে পারবেন। দেখেন পানি কিন্তু অলরেডি অনেক গরম হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা উঠাচ্ছি, আপনারা একটু দেখবেন। মেদিবে একটু ক্যামেরাটা কাছে আনেন, একটু দেখাই। এই যে দেখেন এখান থেকে কিন্তু অলরেডি ভাপ উঠছে। এখান থেকে কিন্তু অলরেডি ভাপ উঠছে, পানি কিন্তু উতলাচ্ছে। আর এটা কিন্তু আপনারা আসলে অনেক গ্রামে গঞ্জে কিংবা শহরে যেখানে বলেন ব্যবহার করতে পারবেন। তার কারণ হচ্ছে এটা কিন্তু অনলি 1500 ওয়াট। বর্তমানে অনেক ডিজিটাল মিটার আছে যেগুলোতে লোড পাওয়ার অনেক বেশি থাকে না। তো দেখা গেছে যে ওখানে যদি আপনি একটু ওয়াট বেশিওয়ালা আপনি ইলেকট্রনিক্স আইটেম ব্যবহার করেন, তখন দেখা গেছে ওই ডিজিটাল মিটারটা বন্ধ হয়ে যায়। তো যেহেতু কেটেলটার ওয়াট অনলি 1500, এটা আপনারা যে কোনো ডিজিটাল মিটার বলেন কিংবা যে কোনো জায়গায় বলেন আপনারা অনায়াসে খুব সহজেই ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। বর্তমানে সময় উপযোগী একটা ইলেকট্রিক কেটেল 4.5 লিটার ক্যাপাসিটির। ভিউয়ার্স দেখেন পানি কিন্তু অনেক গরম হয়ে গেছে। এই যে আমি এখন ঢাকনাটা উঠাচ্ছি, ও মা, পানি কিন্তু উতলাচ্ছে, পানি উতলাচ্ছে দেখেন কি পরিমাণে। তো এই পানি দিয়ে কিন্তু আপনারা দেখেন প্রচুর পানি, চা বানান আর কফি বানান, যাই বানান, এই পানি আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আমি এখন বন্ধ করে দিচ্ছি ভিউয়ার্স, এটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন এটা কিন্তু সুইচটা কিন্তু অটোতে পড়ে গেছে। এই যে দেখেন এটা বন্ধ, কিন্তু সুইচটা কিন্তু অটোতে পড়ে গেছে। পানি গরম হয়ে গেছে এবং সুইচটা অটোতে পড়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ফুললি অটোমেটিক কেটেল। আমি এখন একটু গরম পানি আপনাদেরকে এখানে কাপে নিয়ে দেখছি। এই যে দেখেন এই পানি দিয়ে আপনারা চা খান কিংবা কফি খান, ইনস্ট্যান্ট বানায় খাইতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই কেটেলটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, এবং যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কেটেলটা কিন্তু প্রাইস হচ্ছে 3500 টাকা, এবং আমরা ভালো একটা ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। এই কেটেলটা ভালো একটা ডিসকাউন্টে দিব। ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 2400 টাকা। অনলি 2400 টাকায় 4.5 লিটারের ক্যাপাসিটির এই ইলেকট্রিক কেটেলটা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং আমাদের স্টোরে এসে যদি আপনারা দেখে নিতে চান দেখে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আর আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজে আমাদেরকে লাইক এবং ফলো দিবেন। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।